আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাস রান্নাঘর অনুষ্ঠানে। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের রোজা সুন্দর মতোই কাটছে। অলমোস্ট শেষের দিকে রোজা। সো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে একটি রেসিপি, সেটি হচ্ছে ল্যাম্ব চপস এবং চিকেন চপস। ল্যাম্ব চপস এবং চিকেন চপস বানাতে যে আইটেমগুলো আমাদের লাগবে সেই আইটেমগুলো আমরা শপিং করতে যাব এখন। ফায়াদ আমার সাথে আছে। ফায়াদ, হাই বলো। ফায়াদ আমার সাথে যাবে আজকে এবং আমরা শপিং করে ডাইরেক্ট বাসা যাব এবং ওখানে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। ওয়েলকাম টু অল টু আওয়ার চ্যানেল অ্যান্ড আওয়ার প্রোগ্রাম প্রবাস রান্নাঘর, and today we like to show you or share you one recipe which is called lamb chops and chicken chops. So I hope all of you are passing Ramadan very nicely and it's almost finished. So hope maybe this is my last video in Ramadan, so happy Ramadan again for the last time, and hope you will enjoy our video and subscribe our channel. So let's go. We will shop the ingredients that we need to make our recipe today. Then we'll go home and cook the item and share with you. So stay with us, enjoy the video. আমাদের আজকের রেসিপি তৈরি করার জন্য যে আইটেমগুলো লাগবে, অলরেডি স্ক্রিনে সেই আইটেমগুলো বানাতে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেগুলো উঠে এসেছে। সেই সাথে মনে করিয়ে দিতে চাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। All the ingredients we need to prepare today's recipe is already on the screen, and don't forget to subscribe our channel to stay with us. শপিং শেষে বাসায় আসার পরে চিকেন থাইগুলোকে একটি বিশেষভাবে কেটে নিব, যেটা আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন। এভাবে চিকেনের থাইগুলোকে আমরা কেটে নিব এবং বোনগুলোকে এইভাবে রেখে দেব। সো ইন এ সার্টেন ওয়ে উই হ্যাভ টু কাট দ্য চিকেন থাই উইথ বোন, অ্যান্ড উই হ্যাভ টু কিপ দ্য বোন লাইক দিস অ্যাজ ইউ ক্যান সি ইন দ্য স্ক্রিন। চিকেনগুলো সব কাটা হয়ে গেলে এখন আমরা চিকেনটি ম্যারিনেট করার জন্য আমরা গার্লিক, সিলান্ত্রো, চিলি, অয়েল দিয়ে আমরা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। সো আফটার উই ফিনিশ কাটিং আওয়ার চিকেন, টু ম্যারিনেট দ্য চিকেন চপস উই হ্যাভ টু মিক্স সিলান্ত্রো, গার্লিক, অয়েল, চিলি with the blender, and then we will put the mix for marinate the chicken chops. ম্যারিনেটটি তৈরি হয়ে গেলে আমরা চিকেন চপসের সাথে এটি ভালো মতো মিক্স করে নিব। আফটার উই প্রিপেয়ার দ্য ম্যারিনেশন, the mix, we have to marinate it with the chicken and keep it in the fridge for half an hour. এবারে ল্যাম্ব চপটিকে নিয়ে কাজ করা যাক। এভাবে প্যাকেট থেকে ল্যাম্ব চপটি বের করে নিব এবং এটিকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এটিকে একটি সার্টেন ওয়েতে কাটবো। So let's work with lamb chops now. We have to take off the plastic bags from the lamb chop. Then we have to cut it in a certain way. Let's show you how to cut the lamb chops.
এভাবে আমরা ল্যাম্ব চপগুলোকে পিস পিস করে কেটে নিব এবং তারপরে আমরা ল্যাম্ব চপগুলোকে একটি মিট হ্যামার দিয়ে আমরা এটাকে সফট করে নিব যাতে কুক করতে ইজি হয়। সো আফটার উই কাট অল দ্য ল্যাম্ব পিস বাই পিস উই হ্যাভ টু ইউজ ওয়ান meat tenderize hammer so that we can cook the chops very easily. এবারে ল্যাম্ব চপসগুলোকে ম্যারিনেট করে নেওয়া যাক। গার্লিক জিঞ্জার পেস্ট, ব্ল্যাক পেপার, অয়েল, সল্ট এগুলো দিলেই এনাফ ম্যারিনেট করার জন্য এবং এটিকে হাফ অ্যান আওয়ারের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। সো উই হ্যাভ টু ইউজ গার্লিক জিঞ্জার পেস্ট, black pepper, olive oil, and salt to marinate this, and we have to keep it in the fridge for 30 minutes for marination. যারা একটু স্পাইসি পছন্দ করে তারা অবশ্যই চিলি বা রেড চিলি ফ্লেক্স বা চিলি দিতে পারেন। সো ইফ ইউ লাইক স্পাইসি ইউ ক্যান অলওয়েজ অ্যাড চিলি পাউডার। এবারে গ্রিল প্যানটিকে আমি হিট করে নিচ্ছি অয়েল দিয়ে। গ্রিল প্যানটি দাঁতালা গ্রিল প্যান হওয়ার কারণে এটি মার্ক করতে সুবিধা হবে। তারপরে আমরা মার্ক করা হয়ে গেলে আমরা এগুলোকে ওভেনে দিয়ে দিব। সো উই হ্যাভ টু গ্রিল দেম অন দ্য গ্রিল প্যান ফর মার্কিং। আফটার উই মার্ক দেম উই উইল গিভ ইট or put it inside the oven for rest of the cooking. ঠিক একইভাবে আমরা ল্যাম্ব চপসগুলোকেও প্যানের মধ্যে দিয়ে মার্ক করে নিব। খুব বেশিক্ষণ নয়, মার্ক হতে যতটুকু সময় লাগে বোথ সাইড মার্ক করে নেওয়ার পরে আমরা এগুলোকে ওভেনে দিয়ে দিব। সো সেম ওয়ে উই হ্যাভ টু put the lamb chops in the grill to mark them, and then we will put it in the oven. So after we mark them, we will place lamb chops and chicken chops in oven tray. We are using oven tray because of we need to cook them all together. সো যেহেতু সবগুলো একসাথে করব আমরা কুক, সে কারণে আমরা ওভেনে দিচ্ছি। যদি অল্প কিছু করতে হয় তাহলে আমরা প্যানের মধ্যেই করে নিতে পারি। চিকেন চপস এবং ল্যাম্ব চপসগুলোকে আমরা এখন ওভেনে দিয়ে দিব ফর 25 মিনিটস 350 টেম্পারেচার। যতক্ষণে চিকেন চপস এবং ল্যাম্ব চপসগুলো ওভেনে কুক হচ্ছে ততক্ষণে আমরা একটু সালাদ কেটে নিলাম। সো উই উইল ইউজ সালাদ ফর সার্ভিং চিকেন অ্যান্ড ল্যাম্ব চপস। 25 মিনিট পরে চিকেন চপস এবং ল্যাম্ব চপসটি হয়ে গেলে আমরা এগুলোকে সার্ভ করব। সো আফটার 25 মিনিটস when it's ready, it's out from the oven and ready to serve. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ল্যাম্ব চপস শুনলে অনেকের জিভে জল চলে আসে। সো ল্যাম্ব চপস এবং চিকেন চপস খুবই একটি মজাদার খাবার। সো হোপ ইউ অল লাইক দ্য ভিডিও and hope you will try this at home. Chicken chops and lamb chops is very delicious food. So I will say you must try this at home, and don't forget to subscribe our channel and keep the bell button to get the notification. So আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। And at the end, I like to invite you to see our next video. Until then, goodbye. Assalamu alaikum.